হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল বার্ডস অফ ভিলেজ। আর আজকের বিষয়ে কি বিষয় নিয়ে আলোচনা করব, অলরেডি আপনারা যারা কালকের পর্ব দেখছিলেন যে আপনারা কোন কোন বাজিঘর পাখির সাথে কোন বাজিঘরের জোড়া দিলে কোন মিউটেশনের বাচ্চা পাবেন সেটা নিয়ে আপনাদের কালকের ভিডিওতে আমি আলোচনা করছিলাম। তো আজকের এই ভিডিওতে যেটা আলোচনা করব, আমার যে আর বাকি মিউটেশন আছে, যেটা আমার কাছে দেখা সবচেয়ে সুন্দর পাখি, অর্থাৎ অনেক সুন্দর সুন্দর কালারের বাজিঘর পাখি কিভাবে পারাবেন, মানে কোন পাখির সাথে কোন পাখির জোড়া দিলে সুন্দর সুন্দর কালারের বাচ্চা আসবে, সেটা নিয়ে আজকের ভিডিওতে আমি আলোচনা করব। তো কালকের পর্বে যারা দেখছেন আলহামদুলিল্লাহ ভালো, আজকের পর্বটাও তারা মনোযোগ সহকারে দেখবেন এবং এই মিউটেশনগুলো দিয়ে যদি আপনারা কাজ করেন নিয়মিত, ইনশাল্লাহ আমি যে বলি অনেক সময় ভিডিওতে যে আমার এটা অনেক সুন্দরী পাখি, এটা দেখতে অনেক সুন্দর হয়, এরকম সুন্দর সুন্দর পাখির বাচ্চা আপনার পাখিরও থেকে পাবেন। সেই জন্য আপনাদেরকে অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে এবং আমার এই চ্যানেলে যদি আপনারা নতুন ভিউয়ার হয়ে থাকেন, ইউটিউবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে ফলোয়ার বাটনটা অন করে রাখবেন এবং নতুন নতুন এরকম ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশনটা চালু করে রাখবেন। তো এটা হচ্ছে আমার দেখা সবচেয়ে সুন্দর একটা পাখি, সেটা হচ্ছে ডমিনেট পাইট সিঙ্গেল ফ্যাক্টর স্কাই ব্লু বলে। আর এই পাখিটা সাধারণত এতটাই সুন্দর হয় দেখতে, আপনি যদি কাউকে বলেন যে একটা ক্লাসিক বাজেরিকা সবুজ দেন বা ব্লু কালারের দেন আর এই পাখিটাকে যদি রাখেন পাশাপাশি, যদি বলা হয় যে আপনি কোনটা নেবেন, আমার বিশ্বাস সবাই এইটাই নিতে চাবে। কারণ দেখেন এর সৌন্দর্যটা দেখেন। তো এরকম সুন্দর সুন্দর পাখির বাচ্চা আপনারা কিভাবে পাবেন, কোন পাখির সাথে জোড়া দিলে কোন পাখি দিলে এরকম আসবে, সেটা আপনাদেরকে এখন বলতেছি। সেটা হচ্ছে সাধারণত এইটা একটা দেখেন, এটাও কিন্তু ডমিনেট পাইট ডাবল ফ্যাক্টর স্কাই ব্লু। এই ডাবল ফ্যাক্টর স্কাই ব্লুর সাথে বা আপনারা যদি সাপোজ আপনাদেরকে আমি দেখাচ্ছি ভিডিওর একটা অংশে ডমিনেট পাইট সিঙ্গেল ফ্যাক্টর, আসলে বাজিঘর পাখির এত রকমের মিউটেশন বা এত কিছু, এই মিউটেশন নিয়ে কাজ করতে গেলে কোনটার সাথে কোনটার জোড়া দিতে হবে, কোনটার কী দিতে হবে আমি তো বলে যাচ্ছি, তার পাশাপাশি সুন্দর কিন্তু বাজিঘর পালনের ওপর গাইডলাইনগুলো দেওয়া আছে, গুগলে গেলে পাবেন। এই যে দেখেন এর মার্কিংটা দেখেন, এই মার্কিংটা পাওয়ার জন্য আপনাকে এই যে ডাবল ফ্যাক্টর ডমিনেট পাইট, আপনাকে বলছিলাম এর আগের একটা ভিডিওতে বলছিলাম, আগের ভিডিওটাতে আগের পর্বে, যে এই ভিডিওর এই পাখিটার মিউটেশনের এতটা স্ট্রং যে এইটার মতন সাপোজ 3টা বাচ্চা আসবে বা 4টা বাচ্চা আসবে, আর বাকি যে 2টা বাচ্চা আসবে সেই 2টা বাচ্চা আসে হচ্ছে এই যে আপনারা যে ভিডিওর প্রথম অংশে দেখলেন ডেনিশ ডমিনেট পাইট থেকেই আসে। এইরকম হলেই কিন্তু এই মিউটেশন থেকে আপনারা এই যে ডমিনেট পাইট পাবেন, এই টাইপের বাজিঘর পাখিগুলো পাবেন। আর আপনারা যেটা এর আগে দেখলেন যে ইয়েলো ফেস, হ্যাঁ শরীরে হলুদ হলুদ কালচা কালচা হলুদ, ওই কালচা কালচা হলুদের সাথে যদি আপনারা এই যে এই দেখেন, এই যে দেখা যাচ্ছে স্ক্রিনে, এই এরকম ডমিনেট পাইপ যদি জোড়া দেন তাহলে কোন রকমের বাচ্চা আসবে সেটা আপনাদেরকে পরের অংশে দেখাচ্ছি। তো আমি যেটা বলতে চাচ্ছি, আপনার যদি ডমিনেট পাইপ এরকম থাকে, আপনার দেখা যাচ্ছে 5টা বাচ্চার মধ্যে 4টা হবে ওদের বাবা মার মতন, আর একটা যে অন্য কালার আসবে সেটা কিন্তু এই টাইপের আসবে। আর আপনারা জানেনই বাজিঘর পাখি, এই যে এইটাই হচ্ছে আমার সুন্দরী পাখি বলি। এই ডমিনেট পাইটের সাথে যদি আপনি ইয়েলো ফেস, ওই যে একটু আগে দেখলেন ডমিনেট পাইট ইয়েলো ফেসের সাথে যদি ডেনিশ পাইট বা ডাবল ফ্যাক্টর পাইট এই পাইট টাইপের যদি জোড়া দেন, তাহলে এই যে দেখেন এইরকম কারেল ফিস্ট পাইট আসবে, এত সুন্দর দেখতে আসবে, শরীরে হলুদ কালার আসবে। এটা কিন্তু ওই প্রথমের পাখিটার চেয়েও সৌন্দর্য আরও বেশি, আরও সুন্দর। তারপরে এই যে আপনারা দেখতে পাচ্ছেন সিঙ্গেল ফ্যাক্টর পাইট, হ্যাঁ এটা হচ্ছে ইয়েলো সিঙ্গেল ফ্যাক্টর পাইট। এই সিঙ্গেল ফ্যাক্টর পাইটের সাথে যদি আপনি সাপোজ আরেকটা এই মিউটেশনের দেন বা ডমিনেট পাইট দেন, তারপরেও কিন্তু যে ডাবল ফ্যাক্টর প্রথমে যে দেখলেন, হ্যাঁ ওই ডাবল ফ্যাক্টর যে সিঙ্গেল ফ্যাক্টর ডমিনেট পাইট, এইগুলোর সাথে যদি ওইরকম দেন, দেখা যাচ্ছে এদের মতন 2-3টা বাচ্চা আসবে, আর 2-3টা বাচ্চা আসবে সাদা কালারের বা কালো কালারের, বা অনেক সময় আসে পাইট আসে, পাইট যেটা ডমিনেট পাইট বললাম সেই ডমিনেট পাইট। তো আপনারা আসলে মনোযোগ সহকারে জিনিসগুলো শুনেন, বোঝেন, আর এইভাবে আপনারা জোড়া দিবেন। কারণ হচ্ছে এই যে ডমিনেট পাইট ছাড়া কিন্তু ওই যে আপনার আসবে না, ওই মিউটেশনের পাখিগুলো আসবে না। আর যখন আপনারা ভালোভাবেই জানেন যে একটা অন্য কালারের আসে, ওই অন্য কালারের আসে বা অন্য মিউটেশনের আসে থেকে আস্তে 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 কিন্তু এতগুলো হচ্ছে। আর আরেকটা কথা বলি যে এই ডমিনেট পাইট থেকে কখনো ক্লাসিক বাজিঘর আসবে না, কখনোই ক্লাসিক বাজিঘর আসবে না, আবার কখনো ক্লাসিক বাজিঘর থেকে ওইটা আসবে না। তো এখন আপনাদেরকে যেটা আসি, এটা হচ্ছে রেড ওয়েট ক্লিংইং,
হ্যাঁ, এই ক্লিয়ার উইংস ছাড়া কিন্তু আপনারা রেনবো যে বাজিকর আপনারা কীভাবে বের করবেন এটা নিয়ে আপনাদেরকে ইনশাল্লাহ সামনের কোনো এক ভিডিওতে আপনাদেরকে আলোচনা করব। যদিও রেনবো পাখি বের করা অনেক সাধনার ব্যাপার, অনেক মিউটেশনের ব্যাপার, এটা করতে গেলে কিন্তু অনেক কিছু করতে হবে। কিন্তু আপনাদেরকে বারবার একটা কথা বললাম, এই যে সিঙ্গেল ফ্যাক্টর বা ডমিনেট পাইট এই টাইপের যে পাখিগুলো, এইগুলো পাখি থেকে এই মিউটেশনের বাজিগর পাখি বের হবে। অথবা ইয়েলো দিলে ইয়েলো ফেস আসবে, এমনি দিলে এমনি আসবে, কিন্তু এগুলো থেকে কখনো ক্লাসিক বাজিগর আসবে না। এদের মিউটেশন থেকে অন্য আরও মিউটেশন আছে, ওই মিউটেশনগুলো আসবে, কিন্তু এই যে আপনারা দেখেন এইরকম কিন্তু ভায়োলেট, স্কাই ব্লু এই টাইপের আসবে না। এই যে ডাবল ফ্যাক্টর, ডমিনেট পাইট, এই যে এই টাইপের বাচ্চাগুলো আসবে, হয়তো সিঙ্গেল ফ্যাক্টর আসবে, নাহলে ডাবল ফ্যাক্টর আসবে, কোনো না কোনো মিউটেশনের আসবে, কিন্তু এইখান থেকে ক্লাসিক ব্যান্ডের কোনো আসবে না। আবার ক্লাসিক বাজিগর থেকেও কিন্তু এই টাইপের বাচ্চারা আপনারা কখনোই পাবেন না। তো আপনারা যদি চিন্তা করেন যে আমার ক্লাসিক বাজিগর থেকে হচ্ছে আমি ডমিনেট পাইট পাবো, তাহলে এটা আপনার ভুল ধারণা। এবং আর একটা কথা বলবো আমি, যে আপনাদেরকে ইনশাল্লাহ খুব দ্রুত আপনাদের এই ভিডিওটা দিব, সেটা হচ্ছে কোন কোন মিউটেশনের পাখিগুলো খুব দ্রুত ডিম বাচ্চা করে এবং খুব ভালো ডিম বাচ্চা তোলে। এটা আজকের ভিডিওতে না, কালকেও বলছিলাম। এই যে মাশাল্লাহ আপনাদেরকে বলছিলাম যে সুন্দরী পাখি, এই যে সুন্দরী পাখিগুলো কিন্তু ওই যে ইয়েলো দেখা যাচ্ছে, ইয়েলোর সাথে যদি হোয়াইট দেন, অনেক সময় কিন্তু ইয়েলো ফেসের সাথে যখন দিবেন তখন কিন্তু এই যে ইয়েলো ফেস ডমিনেট পাইট আসবে। এটা কিন্তু নাম হচ্ছে ইয়েলো ফেস ডমিনেট পাইট। তো এই টাইপের পাখিগুলো পেতে গেলে কিন্তু আপনাকে ওই যে আপনাদেরকে ফার্স্ট হাফে দেখালাম যে ইয়েলো ফিসের সাথে এটা মিউটেশন অ্যাডজাস্ট করে দিলে আপনারা এরকম সুন্দর সুন্দর পাখি আপনারাও হবে। অনেকে আমার কাছ থেকে কিনতে চায়। এই যে যেমন গোল্ড ফেস, স্কাই ব্লু, গ্রিন ডমিনেট বলে এটাকে, হ্যাঁ, এই পাখিগুলো কিন্তু দেখতে অলওয়েজ সবসময় সুন্দর হয়। আর এগুলোর জন্য কিন্তু অবশ্যই আপনাকে এই যে গোল্ড ফেস বলতে, অর্থাৎ ইয়েলো ফেস টাইপের বা ইয়েলো কালারের, যেমন শরীরে গোটাল শরীর সাদা, ওর উপরে হচ্ছে হালকা হালকা হলুদ ভাব, ওইটাকে ইয়েলো ফেস বলা হয়, বা মুখের কাছে ইয়েলো ফেস। এই টাইপের পাখির সাথে যখন আপনারা জোড়া দিবেন তখন ইনশাল্লাহ এই যে এরকম টাইপের সুন্দর সুন্দর পাখির বাচ্চা আপনারা পাবেন। আর আরেকটা কথা আপনাদেরকে তো আমি বারবার বলতেছি, যদি আপনাদের মনে হয় যে ভিডিওটা বুঝতেছেন না, আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন বা ইনবক্স করে জানাবেন যে ভাই আমার তো এই পাখি, আমার এইটা কোন মিউটেশন। তারপরে এইটা হচ্ছে রিসেপাইটস বলে, এই পাখিটাও কিন্তু হচ্ছে ওই যে যদি আপনারা জোড়া দেন পাইটের সাথে ইয়েলো, মানে অর্থাৎ আপনার হচ্ছে ইয়েলো কালার ডমিনি পাইটের সাথে একটা সাদা কালারের ইয়েলো ডমিনি পাইট দিলেন, তখন কিন্তু এই টাইপের বাচ্চাগুলো আসবে। আর এই মিউটেশনের বাচ্চাগুলো থেকে আবার কোন পাখি আসবে সেটা আপনাদেরকে পরে দেখাচ্ছি। এটার থেকে যে বাচ্চাগুলো আসে এগুলো দেখতে আরও বেশি সুন্দর হয়। এই যে মাশাল্লাহ, এটা হচ্ছে আরও বেশি, যেমন এই যে ইয়েলো পাইট ব্লু বলে, এটা আমার দেখা যত পাখির মধ্যে সবচেয়ে সুন্দর পাখি এইটা। আর এদের সৌন্দর্য এতটাই বেশি, মানে শরীরের মধ্যে কেউ রং করে দিছে, দেখেন কত সুন্দর কালার, দেখেন এই যে বডিতে এক কালার, পিছনে এক কালার, পাখার উপরে মার্কিংটার এক কালার। তো এইটার বাচ্চা পেতে গেলে কিন্তু আপনাকে ওই যে এই টাইপের পাখি যে একটু আগে যেটা দেখালাম ওইটার সাথে যদি আপনারা ইয়েলো ফেসের জোড়া দেন বা এই টাইপের যে পাখি দেন, তখন কিন্তু আপনারা এই মিউটেশনের বাজিগরটা পাবেন। এখন আসি হচ্ছে সিঙ্গেল ফ্যাক্টর স্পেঞ্জেল কিন্তু আরেকটা মিউটেশন। আপনাদের সাথে দেখেন আমি কিন্তু 3টা মিউটেশন নিয়ে আলোচনা করলাম। ফার্স্ট হাফ হচ্ছে ক্লাসিক, তারপরে হলো ডমিনি পাইট, আর এটা হচ্ছে স্পেঞ্জেল বলে আর কি, সিঙ্গেল ফ্যাক্টর স্পেঞ্জেল এটা। আর আপনাদেরকে আরেকটা কথা বলি, আমার যদি কোনো অংশে বা কোনো ইনফরমেশনে ভুলভাল হয়ে বলে থাকি তাহলে আপনারা অবশ্যই এটা ঠিক করে দিবেন। আর এটা হচ্ছে আমার দেখা হোয়াইট ডাবল ফ্যাক্টর স্পেঞ্জেল, অর্থাৎ এটাকে ডিএফ বলে। আমার দেখা হচ্ছে এটা হচ্ছে তুলি, অর্থাৎ হচ্ছে মানে আমরা যদি রং করতে যাই তুলির দরকার হয়, সেই তুলি মনে করি আমি স্পেঞ্জেলের ক্ষেত্রে এই ডিএফ ফ্যাক্টর। যারা এই মিউটেশন নিয়ে কাজ করে তারা ভালোভাবেই এটাই চেনে এটা কত গরজ্জ। আপনি যদি এইটার সাথে স্পেঞ্জেলের জোড়া দেন, তাহলে আমি স্পেঞ্জেল বাজিগর যেটা আপনাদের প্রথমে দেখলেন, স্পেঞ্জেল বাজিগর এটা কিন্তু পুরোপুরি যে অ্যালবিনো বা লটিনোর মতন দেখতে হয়, হ্যাঁ, কিন্তু এর রেড আই হয় না, এরটা ব্ল্যাক আই হয়। এইটার সাথে যদি আপনি স্পেঞ্জেলের জোড়া দেন, আপনি স্পেঞ্জেল বাজিগর পাবেন 4টা আর এইরকম পাবেন 2টা। মানে এটা এত স্ট্রং একটা মিউটেশন, মানে এটা তুলির মতন। আর এইটার সাথে ইউজ করে আপনি যেমন ডিএফ ফ্যাক্টর, এই যে এটা হচ্ছে ডিএফ ফ্যাক্টর ক্লেমন, হ্যাঁ, ক্লেমন ডিএফ ফ্যাক্টর, মানে পুরো শরীরের কাছে হলুদ, দেখেন হলুদ, পুরো শরীর হলুদ, কালচা হলুদ, এটাকে ক্লেমো ডিএফ ফ্যাক্টর বলে, অর্থাৎ ক্লেমো ডিএফ বলে। এই মিউটেশনের সাথে
আমি কোন মিউটেশন দেওয়ার পরে অনেকে যেটাকে রেনবো বলে চালায় বা রেনবো বলতে চায়, কিন্তু ওটা রেনবো না, ওটা হচ্ছে গোল্ডফিশ স্পেঞ্জেল বলে, যেটা এই যে আপনারা দেখেন এর শরীরের কালারটা কিন্তু হলুদ, কালচা কালচা হলুদ, সাদার উপরে হলুদ কালচা কালচা। এটার সাথে যখন আপনি হচ্ছে এই যে এই টাইপের গোল্ডফিশ স্পেঞ্জেল, হ্যাঁ এটা হচ্ছে ওই যে আপনি যদি স্পেঞ্জেলের সাথে আর প্রথমে যে স্পেঞ্জেলটা দেখালাম ওই স্পেঞ্জেলের সাথে যদি গোল্ডফিশ মানে এই যে ক্লেমো ডিএফ দেন তাহলে কিন্তু এই টাইপের আপনি পাবেন গোল্ডফিশ স্পেঞ্জেল, যেটা অনেকে যেটা রেনবো বলে অনেক কিছু বলে, কিন্তু ওইটার পরে কিন্তু আপনি এই টাইপের বাচ্চাগুলো পাবেন। আমি কিন্তু এইভাবেই এই গোল্ডফিশ যে স্পেঞ্জেলটা এইভাবেই বের করছি। জানি না আপনাদেরকে আসলে কতটুকু বুঝাতে পারছি, কিন্তু আপনারা কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন তাহলেই বুঝতে পারবেন। যে এই যে দেখেন এর শরীরের দেখেন মাথার কাছে কিন্তু একটু হলুদ ভাব আসছে, শরীরে হলুদ হলুদ ভাব নীলের মধ্যে, দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এটাই অনেকে বলে যে রেনবো, আসলে রেনবো না, রেনবো একেবারেই আলাদা। রেনবো পাখি কিভাবে পাবেন, কোন মিউটেশন আসবে, আমি চিন্তা করব এটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করে ইনশাল্লাহ জানানোর। তারপরে এই যে দেখেন স্কাই ব্লু গোল্ডফিশ, এইটাও হ্যাঁ কবেট বলে, এইটাও কিন্তু অনেকে বলে যে এটা 100% রেনবো, কিন্তু এটা রেনবো না। এটাও কিন্তু আমি ওই যে ক্লেমো ডিএফের সাথে প্রথমে যে আপনাদেরকে দেখালাম সিঙ্গেল ফ্যাক্টর স্পেঞ্জেল, ওটার জোড়া দেওয়ার পরে কিন্তু আমি এই টাইপের পাইছি। দেখেন এইটাকে কেউই বলতে পারবে না, এটা অনেকেই বলে এটা রেনবো, কিন্তু এটা রেনবো না। এটা একেবারে ভুল ইনফরমেশন আপনাদের কেউ যদি এইভাবে ভুল ইনফরমেশন দিয়ে বিক্রি করে তাহলে হচ্ছে আবার মিথ্যা বলে আপনাকে দেবে। তারপরে দেখেন এই যে একটা মিউটেশন, এটা ক্লেমো গ্রিন ডাবল ফ্যাক্টর, হ্যাঁ এটা ক্লেমো গ্রিন ডাবল ফ্যাক্টর বলতে এটার মধ্যে শরীরের মধ্যে হালকা হালকা গ্রিন আছে, গ্রিনের শিট আছে। আবার হচ্ছে স্পেঞ্জেল আপনার যে দেখাইলাম যে একটু আগে ডিএফ ফ্যাক্টর 3 টাইপের হয়, একটা এক কালার সাদা, একটার মধ্যে হলুদ হলুদ ভাব থাকে উপরে, আর আরেকটা হচ্ছে যে গ্রিন আর হলুদ মিক্সচরণ থাকে, এটাও কিন্তু ডিএফ ফ্যাক্টর। এইটার সাথে আপনারা আর কোন পাখি মিউটেশন করলে আপনি রেইনবো পাবেন ইনশাল্লাহ আপনাদেরকে ওই ভিডিওতে আলোচনা করব। আর আপনারা অনেকে আমার কাছে এই টাইপের পাখিগুলো চাবেন, কিন্তু দুঃখিত আমার এগুলো আসলে দেওয়ার কোনো ওয়ে নাই। কারণ হচ্ছে এই পাখিগুলো আমার শুধু অ্যাডাল্ট পেয়ার, আর আমি এইটা কোনটার সাথে কোনটার বাচ্চা বের করলে এই যে যেমন এটাকে তো 100%, এটা হচ্ছে গ্রিন উইং ক্যাবেট ব্লু, এটা আমাকে সেদিন একজন দিয়ে বলতেছে ভাইয়া এটা আমার 100% রেনবো। দেখেন দেখতেও কিন্তু রেনবোর মতো নেই, কিন্তু এটা রেনবো না। রেনবো পাখি একেবারে আলাদা, এই জন্যই কিন্তু ওর দামটাও একেবারে এক্সেপশনাল। একটা ভালো মানের রেনবো বাজিগর পাখি কিনতে গেলে এখনও 6-7 হাজার টাকার উপরে লাগবে, কিন্তু 6-7 হাজার টাকা দিয়ে বাজিগরের কথা শুনলে অনেকে অবাক লাগে। যাই হোক আমি এই বিষয় নিয়ে ইনশাল্লাহ পরে আলোচনা করবো। এই যে এটাই হচ্ছে আপনাদের বলছিলাম সিঙ্গেল ফ্যাক্টর স্পেঞ্জেল, ওটাই লাগবেই, ওটা যে মিউটেশনের সাথেই দেন না কেন সিঙ্গেল ফ্যাক্টর স্পেঞ্জেল লাগবে, না হলে আসবে না। এই যে যেমন ইয়েলো ফেস গ্রিন উইং, হ্যাঁ কাবেট, এইটাও কিন্তু ওই যে আমি সিঙ্গেল ফ্যাক্টরের সাথে তারপর ক্লেমো ডিএফটা দিছি, যার পরে এইটা পাইছি। মানে আপনাদের ওই দুইটা আমি বললাম না, ক্লেমো ডিএফ স্পেঞ্জেল ডিএফ ফ্যাক্টর আর হচ্ছে আপনার শুধু ডিএফ ফ্যাক্টর, এই দুইটা হচ্ছে তুলির মতন কাজ করে। যত পাখিরই আপনি রং বের করতে চান না কেন এই দুইটাকে আপনার লাগবে, না হলে এরকম সুন্দর সুন্দর কালার পাবেন না। এই যেমন অপোল্যান্ড ডিএফ ফ্যাক্টর ইয়েলো ফেস, দেখেন এইটাকেও কিন্তু দেখতে পুরো রেনবোর মতন লাগতেছে, কিন্তু এটা রেনবো না, এটা স্পেঞ্জেল। এটা স্পেঞ্জেল কিন্তু ওই ক্লেমো ডিএফটা লাগছে। ওই জন্য আমার কাছে এই দুইটা জিনিস, এই যে একটা হচ্ছে ডিএফ ফ্যাক্টর, এটা খুব ইম্পর্টেন্ট আমার কাছে। এটা হচ্ছে ইয়েলো ফেস স্কাই ব্লু কভার্ড। তো যাই হোক আমি জানি না কতটুকু আপনাদেরকে ইনফরমেশন দিতে পারলাম। এইভাবে আপনারা যদি একটা পাখির সাথে আরেকটা পাখির জোড়া দেন ইনশাল্লাহ আপনারা এই টাইপের বাচ্চাগুলো পাবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থেকে আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে অন্য কেউ দেখতে পারে। এবং তার পাশাপাশি আরেকটা কথা বলতে চাই, আপনারা এর সামনের দিনে এরকম আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও দেখতে পারবেন যদি আমার চ্যানেলের সঙ্গে থাকেন। আসসালামু আলাইকুম।